স্তুতিতে বলেছেন আমাকে দুঃখ দিয়ে দাও, কষ্ট দিয়ে দাও। কেন কষ্ট দিয়ে দাও? বলছে হে গোবিন্দ, যতদিন দুঃখ থাকে জীবনে ততদিন জীব তোমাকে স্মরণ করে, আর জীবনে যখনই সুখ চলে আসবে জীব তখন তোমাকে বলে। তা আমি চাই না, সবচেয়ে বড় দুঃখ কোনটা? তোমাকে ভুলে যাওয়াই হচ্ছে সবচেয়ে বড় দুঃখ। এই দেহ থাকতে যদি তোমাকে ভুলে যায়, সবচেয়ে বড় দুঃখ কি? তোমাকে ভুলে যাওয়া। আমি যেন তোমাকে না বলি, তার জন্য তুমি আমাকে চিরকাল, যতদিন আমার প্রাণ থাকবে আমি যেন দুঃখ পাই। যতক্ষণ দুঃখ থাকবে তখন আমি কৃষ্ণ কৃষ্ণ বলবো, আর দুঃখ যখনই শেষ হয়ে যাবে আমি তোমাকে ভুলে যাবো। বাস্তবিক কথা কি? দেখুন, ভেবে দেখুন, আমাদের জীবনে যতক্ষণ দুঃখ থাকে, কষ্ট থাকে, আমরা ভগবানকে খুব ডাকি, খুব স্মরণ করি। কিন্তু যখনই ওই দুঃখ কেটে যায়, সুখের মধ্যে আমরা ভাসতে আরম্ভ করি, তখন আর ভগবানকে দুঃখে ভগবানকে ডাকি। दुख में सुमिरन सब करे, सुख में करे ना कोई। जो दुख में सुमिरन करे तो जो सुख में सुमिरन करे तो दुख काहे। যদি কেউ সুখে ভগবানকে স্মরণ করে তাহলে দুঃখ হবেই কোথায়? ভক্ত একবারই ভগবানে। আর এই সংসারটা কি রকম? গীতায় কি বলেছে জানেন? বলছেন অনিত্যম অসুখম লোকমিমং প্রাপ্ত ভজস্ব মাম। অর্জুন, এই সংসারটা কেমন জানো? অনিত্য। অনিত্য কাকে বলে? যেটা সব সময় পরিবর্তন হচ্ছে, যেটা পূর্বে একরকম ছিল এখন একরকম আছে, আর পরে আরেক রকম হয়ে যাবে। পরিবর্তন অনিত্য, এটাকে বলে অনিত্য, যেটা ঘন ঘন পরিবর্তন হচ্ছে। অনিত্যম অসুখম। আর এই সংসারে এক ফোঁটাও সুখ তুমি পাবে না। তাই অনিত্য দুঃখ ভরা জগতে যখন তুমি এসেছো, তখন তোমার একটাই কাজ আছে। কি কাজ? ভজস্ব মাম, তুমি আমার ভজনা করো। তুমি অন্য কিছুতে ধ্যান দেন অর্জুন। তুমি তোমার মনটা আমাকে দিয়ে দাও, মনমনা ভাবা। তুমি মনটা আমাকে দাও। মত ভক্ত, তুমি আমার ভক্ত। মত জাজি, তুমি আমার যাজন করো। মা নমস্কুরু, তুমি আমাকে প্রণাম করো। সত্য সত্য বলি অর্জুন, মত চিত্ত সর্ব দুর্গাণি মত প্রসাদ করিষ্যতি। যে জন আমাকে চিত্ত অর্পণ করে দেয় তাকে আমি উদ্ধার করে দিই, তার পথে কোনো বাধা থাকে না। তুমি ভালো করে জেনে নাও। চিত্তটা আমাকে দাও, মন তুমি আমাকে দাও। তুমি জীবন, যৌবন, ধন সম্পত্তি যাকে যেটা পারবে দিয়ে দাও, কিন্তু কেবল মনটা আমাকে দিয়ে দাও। যিনি মন ভগবানকে দেবেন তার অবস্থা কিরকম হবে জানেন? তিনি সব জায়গায় ভগবানকে দেখতে পাবেন। পশু পাখি কীট পতঙ্গ গাছপালা পাথর সব জায়গায় ভগবান। মহাভাগবত দেখে স্থাবর জঙ্গম, তাহা তাহা হয় নিজ ইষ্টদেব স্ফুরণ। স্থাবর জঙ্গম নাহি দেখে, দেখে তার মূর্তি, তাহা তাহা হয় নিজ ইষ্টদেব স্ফূর্তি। তার কাছে পাথরের টুকরো থেকে যাবে না সেদিন। প্রহ্লাদকে বলছে, রে প্রহ্লাদ, হিরণ্যকশিপু বল বল তোর হরি কোথায়? তুই যে হরি তোকে রক্ষা করছে, তোকে যে এতবার প্রাণ নাশের চেষ্টা করলাম, তোকে যে শেষ করতে পারলাম না, যে হরি তোকে রক্ষা করছে সেই হরি থাকে কোথায়? বল কোথায় আছে তোর হরি? ও ভাবছে হরিকে বসার জন্য চেয়ার টেবিল চাইছে। প্রহ্লাদ বলছে, পিতা এমন কোন স্থান আছে যেখানে হরি নাই বলো? আমি তো যেখানে দেখছি সেখানে হরিকেই দেখতে পাচ্ছি, হরি ছাড়া আর কিছু দেখতেই পাচ্ছি না। এই স্ফটিক স্তম্ভেও হরি আছে, বললে স্তম্ভের মধ্যেও হরি আছে। স্তম্ভে যে আঘাত করলো হিরণ্যকশিপুকে উদ্ধার করবার জন্য নৃসিংহদেব অবতীর্ণ হলেন। প্রহ্লাদ মানে কি? প্রহ্লাদ মানে হচ্ছে বিশ্বাস। প্রহ্লাদ মানে বিশ্বাস। যে বিশ্বাসকে কেউ ভাঙতে পারে না সেই তো প্রহ্লাদ। তো ভগবান সর্বত্র বিরাজমান, তিনি তার ভক্তকে সমস্ত স্থানে রক্ষা করেন। এটা হচ্ছে ভক্তের নির্ভর হয়ে যায়। ভক্ত ভগবানের চরণে আছেন, তিনি ত্রাতা। হ্যাঁ, তিনি আমাকে উদ্ধার করবেন, এই বোধ ভক্তের মধ্যে জন্মে যায়। আর ভক্ত সব জায়গায় তার ইষ্টকে দেখতে পারে। দেখুন, এক মাতৃ সাধক, তিনি একটি গান লিখেছেন, কত সুন্দর গানটি দেখুন। তার ইষ্টে দেবী কালিকা তার ইষ্ট, তো দেবীকে তিনি কেমন ভাবে লিখেছেন? আমার হাতে কালি, মুখে কালি, হাতে কালি, মুখে কালি,
কালো আঁখ দেখে মা হারা পাতে ধারা নামে আঁখি পাতে কালো আঁখ দেখে মা মোর বর্ণ পরিচয় হলো না মা তোর বর্ণ বিনে কালী ওরে জানি কিসমা বনের পাতায় সাগর জলে আকাশ পাতায় আমি সে লেখা যে পড়তে পারি লোকে মূর্খ বলে দিতে না গালি হাতে কালি মুখে কালি এই দেখুন ভক্তের অবস্থা বুঝতে পারছেন আমার হাতে কালি মুখে বলি আর যা দেখছেন সবটাই কালি দেখতে পাচ্ছেন ক দেখিতেই কালি বলে নাচি দিয়ে করো কালি লেখা পড়া হলো না মা ম দেখিতেই দেখি শ্যামা ম লিখতে লিখতে মা শ্যামা দেখছে আর ক দেখিতেই কালি বলে নাচি দিয়ে করো কালি আর কি কালো আঁখ দেখতে মা ধারা পাতে কালো কালো ধারা নয় আঁকি পাতে চোখ দিয়ে ধারা হয়ে যাচ্ছে আমার বর্ণ পরিচয় হলো না মা তোর বর্ণ বিনে কালি তোর বর্ণে আমি রাগিয়ে গেছি মা আমার তো তোমার আর পড়ার শোনার কি দরকার যেজন তোমার রঙে রাঙে গেছে সেই রঙ আর যেন না ছাড়ে আমরা যেন সেই রঙে রাঙাতে পারি রঙ দে চুনরিয়া শ্যাম পিয়া মোরে রঙ দে চুনরিয়া लाल ना रंगाऊं मैं तो हरी ना रंगाऊं अपने ही रंग में श्याम रंग में रंग दे चुनरिया